আমরা প্রায় প্রতিটা জ্যোৎস্না রাতে দিগন্তের পথ ধরে হেঁটে যেতাম। আমাদের মাথার ওপর জেগে থাকত একটা বিষণ্ন চাঁদ আর হাজার তারার মিটিমিটি আলো। ঠিক সেই দিনগুলোতে সে আমাকে বলত, দেখিস একদিন তোর হাসিতে গাছের ডালে ডালে ফুটবে অসংখ্য রাঙা পলাশ, তোর আহ্বানে নদীতে জোয়ার আসবে, ময়দানে ময়দানে জড়ো হবে হাজার আসাদ, নূর হোসেন আর রাউফুন বসুনিয়া, তোর স্লোগানে মুখর হবে প্রতিটি জনপদ, কাস্তে লাঙ্গল হাতে মানুষগুলো ছুটে আসবে রাজপথে রাজপথে, বদলে দেবে দিন বদলে দেবে রাত। তার কথায় রক্ত টগবগিয়ে উঠত, চোখের সামনে জ্বলে উঠত 999টি টকটকে সূর্য। তার কথাতেই আমি আকাশ হয়েছি, এক বিশাল আকাশ। আজ অনেক দিন পর তার সাথে দেখা, যুবথুবু পোশাক আশাক যেন নিষ্প্রভ শরীরটাকে টেনে বেড়াচ্ছে। জিজ্ঞেস করলাম, বন্ধু কেমন আছিস? সে কোনো কথা বলল না, কেবল মাটির দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আছি রে, এই মাটির মতোই আছি।